আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা দেখতেছেন একটি দেশি মুরগি, তার সাথে বাচ্চা। আলহামদুলিল্লাহ এই মুরগিটি আমি বাজার থেকে ক্রয় করেছি, অরিজিনাল দেশি। এটা ডিম পাড়ার পরে 10টি ডিম কুচে তা দেওয়ার জন্য দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ 10টি ডিম থেকে 60টি বাচ্চা পেয়েছি। সবগুলো বাচ্চা সুস্থ আছে। বাচ্চাগুলোর বয়স হচ্ছে 4 দিন। আমি ওদেরকে দ্বিতীয় দিন থেকে সোনালি স্টার্টার ফিড এবং বিশুদ্ধ পানির সাথে লাইসোভিট খেতে দিচ্ছি। আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুব সুস্থ আছে। দোয়া করবেন। আপনারা যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন, আপনারা এভাবে পালন করতে পারেন। অনেক সুস্থ।